টিপটিপ বৃষ্টি পড়ছে আর এর মাঝে এই যে হাউসবোটটি যাচ্ছে, এটা দারুণ ব্যাপার, খুবই ভালো লাগছে। অনেক হাউসবোট এরকম রয়েছে যা সত্যিই দারুণ লাগছে। কেরালার ঐতিহ্যবাহী খাবার ইডিয়াপাম তিনি আমাদেরকে খাওয়াবেন। ইডিয়াপাম মেকিংটা আমার দেখা হয়নি। কি ফ্রেশ নারিকেল, নারিকেলের রাজ্যে এসে এরকম ফ্রেশ নারিকেল দেখতে পাবো, এটাই স্বাভাবিক। এই যে নৌকায় চড়ে স্কুলে যাওয়ার এমন শৈশব স্মৃতি নিশ্চয়ই তার স্মৃতির অ্যালবামে সোনার ফ্রেমে বাঁধানো থাকবে আজীবন। বন্ধুরা, দক্ষিণ ভারতের কেরালার আলেপ্পির সেই বিখ্যাত ভেম্বানাড লেক থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সালাউদ্দিন সুমন। ভেম্বানাড লেক কী জন্য বিখ্যাত আপনারা হয়তো অনেকে জেনে থাকতে পারেন। হ্যাঁ, যারা জানেন তারা তো বুঝতেই পেরেছেন। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন বেশ কিছু হাউসবোট রয়েছে। হাউসবোটে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এসে অবস্থান করেন। এই হাউসবোটে অবস্থান করা কত যে আনন্দদায়ক এবং কত যে বিচিত্র অভিজ্ঞতা হয় এর থেকে এটি বলে বোঝানো সম্ভব নয়। বন্ধুরা, আমি এসেছি সেই অভিজ্ঞতা নিতে। এই হাউসবোটে আমি 24 ঘন্টা থাকব। এই হাউসবোট সম্পর্কে আপনাদের জানাবো। এই হাউসবোট কিভাবে ভাড়া করতে হয়, ভাড়া কত হয়, কোন হাউসবোটের ভাড়া কেমন, সব কিছুই আপনাদের জানাবো। আর বিশেষ করে এই সৌন্দর্যমণ্ডিত এলাকাটি আপনাদের পুরোটি দেখাবো এই হাউসবোটে ঘুরে ঘুরে। সাত সকালে বর্ষণমুখর এমন মায়াবী আলেপ্পি কে কবে দেখেছে জানি না, তবে আমি নিজের চোখে প্রকৃতির এই অনবদ্য আয়োজন দেখে নিয়ে নিজেই যেন ধন্য হলাম। আহ, কি অপরূপ সৌন্দর্য! দক্ষিণ ভারতের কেরালা যদি হয়ে থাকে সৃষ্টিকর্তার আপন দেশ, তাহলে অবশ্যই আলেপ্পি তার রাজধানী। আর আলেপ্পির সৌন্দর্য রহস্যের অন্যতম অনুষঙ্গ এই ভেম্বানাড লেক। ভেম্বানাড লেক বিখ্যাত হাউসবোটের জন্য। এখানে এলেই দেখতে পাবেন এমন অসংখ্য হাউসবোট। নারিকেল বৃক্ষশোভিত এই লেকে হাউসবোটে দারুণ কিছু সময় কাটানোর জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিনই ছুটে আসেন পর্যটকরা। আলেপ্পির বর্তমান পরিবর্তিত নাম আলাপ্পোজা হলেও পুরনো নামটি এখনও মানুষের মুখে মুখে। ভারকালা বীচ থেকে রওনা দিয়ে গতকাল রাতে আলেপ্পি তথা আলাপ্পোজায় এসে জীবনের প্রথমবারের মতো হাউসবোটে রাত কাটায় আমি আর নিলয়। এখানকার এক্সোটিকা ক্রুজেস নামের প্রতিষ্ঠানের একটি ডিলাক্স বোটে স্বপ্নদোলায় রাত কাটিয়ে খুব সকালে ঘুম থেকে উঠে জানালার পর্দা সরাতেই চোখের সামনে ভেসে উঠল বৃষ্টিমুখর ভেম্বানাড লেক। তখনও আড়মোড়া ভেঙে জেগে ওঠেনি আলেপ্পি। লেকের পানিতে এখানে ওখানে ভাসছে হাউসবোটগুলো, মাঝে মাঝে চলাচল করছে দু একটি নৌযান। আর আমার ভ্রমণ সঙ্গী নিলয় তখনও বেঘোর ঘুমে আচ্ছন্ন। ওদিকে এই হাউসবোটের কিচেনে শুরু হয়ে গেছে সকালের নাস্তা তৈরির ব্যস্ততা। হঠাৎ করেই যেন সকালের বৃষ্টি ভেজা ভেম্বানাড লেক ব্যস্ত হয়ে পড়ল। একে একে বোটগুলো নড়াচড়া শুরু করলো। কেমন হাউসবোট এটি, ভাড়া কেমন, সুযোগ সুবিধা কেমন, কিভাবে বুকিং করতে হয়, সব কিছুই জানাবো কিছুক্ষণ পরেই। তার আগে ভেম্বানাড লেকে বৃষ্টি স্নাত এই স্নিগ্ধ সকালটা উপভোগ করি চলুন। সকাল থেকে বৃষ্টি হচ্ছে আলেপ্পিতে। বৃষ্টি হওয়ার কারণে চারিদিকের পরিবেশটাও
একেবারে দারুণ লাগছে, গাছের পাতা থেকে শুরু করে সব কিছু যেন পরিষ্কার হয়ে গেছে। আর এই যে লেকের পানিটাও দারুণ লাগছে। আর এরই মাঝেই কিছুক্ষণ পরে এখানে বোট রেসের ট্রায়াল অনুষ্ঠিত হবে। সৌভাগ্য আমাদের যে সেই ট্রায়ালটা আমরা দেখতে পাবো কিছুক্ষণের মধ্যে। আর সেই বোট রেসের ট্রায়ালের জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে নেওয়া হচ্ছে এই বোটটি। দেখুন না কি সুন্দর মনোরম পরিবেশ, একেবারে মনোমুগ্ধকর। আর এই লেকের দুই ধারে শত শত, হাজার হাজার বললে ভুল হবে কিনা জানি না, তবে অনেক হাউস বোট এরকম রয়েছে, যা সত্যিই দারুণ লাগছে। আর বৃষ্টির মধ্যে টিপটিপ বৃষ্টি পড়ছে, আর এর মাঝে এই যে হাউস বোটটি যাচ্ছে, এটা দারুণ ব্যাপার, খুবই ভালো লাগছে। কয়েকদিন পরেই এখানে কেরালার ঐতিহ্যবাহী ও প্রেস্টিজিয়াস বোট রেস অনুষ্ঠিত হবে। এর অংশ হিসেবে এখানকার বোট ক্লাবগুলো নিয়মিত অনুশীলন করছে। তাদের অনুশীলনে যাতে বিঘ্ন না ঘটে সে কারণে লেকে ছড়িয়ে ছিটিয়ে থাকা হাউসবোটগুলো সরিয়ে নেওয়া হচ্ছে সুবিধাজনক জায়গায়। এই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে কায়াকিং বোট নিয়ে আমাদের হাউসবোটের কাছে হাজির কুট্টানাথ কায়াকিং কোম্পানির নাজিম উদ্দিন ভাই। এই যে দেখুন ছোট ছোট কালারফুল যে প্লাস্টিকের নৌকাগুলো দেখছেন, এগুলো চলে ঘুরবো আর কি। এগুলোকে কায়াকিং বলা হয়। একেবারে জঙ্গলের ভিতর দিয়ে ক্যানালের মতো রয়েছে, সেদিক দিয়ে তিনি আমাদেরকে ঘোরাবেন, সেজন্য চলে এসেছেন। আর একটু পরেই আমরা হয়তো বের হব। এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ওনারা আমাদের নিয়ে ঘুরবেন নাকি বৃষ্টি থামলে ঘুরবেন বুঝতে পারছি না, তারপরেও তিনি কিন্তু চলে এসেছেন। বন্ধুরা আমরা দেখবো যে কি আমাদের জন্য খাবারের ব্যবস্থা হয়েছে। হাই হাই বন্ধুরা, দিস ইজ জো, হিজ নেম ইজ জো। আমাদের জন্য সকালের নাস্তা রেডি করে ফেলেছেন। তিনি আজকে সারা দিন আমাদের সঙ্গে থাকবেন। সকালের নাস্তা থেকে শুরু করে দুপুরের খাবার এবং এই ইভিনিংয়ে তিনি খাবার সব কিছু তিনি রান্না করবেন। তিনি একজন শেফ এই হাউস বোটের। আর আগেই বললাম তার নাম হচ্ছে জো। তো দাদা দেখুন নারকেল কুড়ে নিচ্ছেন। Breakfast is idiyappam, Kerala. Idiyappam? Idiyappam. This rice powder making. Oh, with nariyal. The nariyal, this using. Idiyappam. Using. বন্ধুরা দাদা যে খাবারটি তৈরি করছেন, অর্থাৎ সকালে যে আমাদের জন্য নাস্তার ব্যবস্থা করছেন, সেখানে এই কেরালার ঐতিহ্যবাহী খাবার ইডিয়াপাম তিনি আমাদেরকে খাওয়াবেন। সেটি চালের গুঁড়া দিয়ে তৈরি করা হয়। এই যে চালের গুঁড়া গরম পানি দিয়ে তৈরি একেবারে রেডি করা হয়েছে। সেটি কিছুক্ষণের মধ্যেই এখানে এই নারকেলও এটার সাথে মিক্সড হবে যতদূর বুঝলাম তার কথায়। ইডিয়াপাম আমরা খাবো, পাশাপাশি এখানে আরও ডিম দেখছি, ডিম দিয়ে হয়তো কোনো কিছু হবে এবং রুটি থাকার কথা রয়েছে। সব মিলিয়ে নাস্তাটা আমাদের ভালোই হবে। আর এই দাদাকে আমার খুবই পছন্দ হয়েছে, খুবই হাস্যোজ্জ্বল একজন মানুষ। আর একেবারে তরতাজা নারিকেল দেখে খুবই ভালো লাগছে। দেখুন কি ফ্রেশ নারিকেল, নারিকেলের রাজ্যে এসে এরকম ফ্রেশ নারিকেল দেখতে পাবো এটাই স্বাভাবিক। সত্যি খুবই ভালো লাগছে। বন্ধুরা দেখুন এই যে নারিকেলগুলো অল্প অল্প করে দেয়া হচ্ছে। আমাদের দেশে যে আমরা ভাপা পিঠা টাইপের খেয়ে থাকি ঠিক সেভাবেই কিন্তু নারিকেল ব্যবহার করা হচ্ছে। এর সাথে হয়তো এই চালের যে আটা ইয়ে করে রাইস পাউডার চালের গুঁড়া আর কি। Chapati making is same. This hot water using the mixing.
দারুণ। এই ইডিয়াপাম This ইডিয়াপাম মেকিংটা আমার দেখা হয়নি। known as small. অসাধারণ। এই খাবারটি দেখেছি আমি, কিন্তু কিভাবে তৈরি করে এই প্রথম সেটি দেখছি প্রিপারেশনটা। যোদা আমাদেরকে দেখাচ্ছেন। বন্ধুরা, এভাবে ইডিয়াপাম তৈরি করার পরে এটি কিন্তু বয়েল ওয়াটারের উপরে রাখা হবে, অর্থাৎ স্টিমে দেওয়া হবে। বাষ্প যেভাবে আমরা ভাপা পিঠা তৈরি করে থাকি ঠিক সেভাবে, কিন্তু এখানে প্রসেসটা একটু আলাদা। এটা এইভাবে চিকন চিকন সিমাইয়ের মতো বা নুডলসের চেয়ে চিকন, ঠিক একই রকমভাবেই দেওয়া হচ্ছে। আর নিচে আগে থেকেই নারকেল দেওয়া রয়েছে। এর সাথে আপাতত কোনো মিষ্টির সংমিশ্রণ দেখছি না, যেটা আমরা ভাপা পিঠাই করে থাকি। এবার প্রস্তুতকৃত কাঁচা ইডিয়াপাম ঠিক ভাপা পিঠার মতোই তুলে দেওয়া হলো বাষ্পীয় হাঁড়িতে। Seconds. And covering. Okay. ভেম্বানাদ লেক এতটাই সুন্দর যা আমার কল্পনারও অতীত। আর সকালের এই বৃষ্টি স্বচ্ছ জলের এই লেকটিকে যেন শুদ্ধতম করে তুলেছে। লেকের জলে ভাসমান সারি সারি হাউসবোট দারুণ লাগছে। সেই সাথে লেকের পাড়ে তৈরি প্রতিটি বাড়ি যেন এক একটি রেস্ট হাউস, খুব সুন্দর সিমসাম সাজানো গোছানো। চলতে চলতে আমাদের হাউসবোটটি লেকের ধারে সুবিধাজনক একটি জায়গায় নোঙর করা হলো। এখানে সকালের নাস্তা সেরেই আমরা যাব কায়াকিং করতে। নাজিমউদ্দিন ভাই আমাদেরকে কায়াকিংয়ে নিয়ে যাবেন। আমরা তো কায়াকিং, উই ডোন্ট নো অ্যাবাউট kayaking. Don't worry, we provide life jacket. If you fall in the water, আচ্ছা। if you fall in the water, you float. রাঙ্গামাটিতে কাপ্তাই লেকে দুজনে মিলে কিছুটা বড় ধরনের কায়াকিং বোট চালানোর সামান্য অভিজ্ঞতা রয়েছে আমার। তবে একাকী ছোট বোটে কায়াকিং এই প্রথম। আজকে এটার আমার অভিজ্ঞতা হবে। নিলয়, কায়াকিংটা তোমার কেমন, আর আজকে কেমন লাগবে বলে মনে করছো? এর আগে যখন করছিলাম সেটা ছিল একটা অন্যরকম অভিজ্ঞতা। একদম পাহাড়ের মাঝখান দিয়ে একটা বিশাল আর্টিফিশিয়াল একটা লেকে কায়াকিং করছিলাম থাইল্যান্ডে। তো এবার যেটা করবো সেটা হচ্ছে একেবারে প্রাকৃতিক পরিবেশে এই কেরালার এই নয়নাভিরাম সৌন্দর্যের মাঝে কায়াকিং করার অভিজ্ঞতা আসলে অন্যরকম হবে আশা করি। সকাল ৯টার দিকে হঠাৎ করে বৃষ্টি কিছু সময়ের জন্য বিরতি দিল। এবার আপনাদের জানিয়ে দিই হাউসবোট বুকিং সহ খরচাপাতির সব তথ্য। আলেপ্পিতে হাউসবোট সার্ভিস দেওয়া প্রতিষ্ঠানের সংখ্যা অনেক, সুযোগ সুবিধার তারতম্য অনুসারে রেটও আলাদা। এই যে হাউসবোটগুলো দেখছেন, এগুলো এখানকার এক্সোটিকা ক্রুজেসের মালিকানাধীন। পাশাপাশি থাকা দুটি বোটের উপাসেরটায় উঠেছি আমরা। ডিলাক্স ক্যাটাগরির 3 বেডরুমের এই হাউসবোটে 24 ঘন্টার জন্য ডাবল বেডের একটি রুম ভাড়া নিলে গুনতে হবে 7 থেকে 10,000 টাকা। এই ভাড়ার মধ্যে থাকা খাওয়া সব কিছু ইনক্লুডেড। তবে কায়াকিংয়ের কোম্পানি আলাদা, তাই তাদের হিসাবও আলাদা। যা হোক, ডিলাক্স ছাড়াও এক্সোটিক ক্রুজেসের রয়েছে প্রিমিয়াম, লাক্সারি ও সুপার লাক্সারি ক্যাটাগরির হাউসবোট। আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে ও ডেসক্রিপশন বক্সে এক্সোটিকা ক্রুজেসের ওয়েবসাইট লিংক ও হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম। আশা করি পেয়ে যাবেন সব প্রশ্নের সহজ উত্তর। এরকম হাউসবোটে এটাই আমার প্রথম অভিজ্ঞতা। আগে কখনোই এরকম অভিজ্ঞতা আমার ছিল না। খুবই ভালো লাগছে। হাউসবোটে আমরা
আরও হয়তো কিছুক্ষণ পরে জার্নি শুরু করব, অর্থাৎ এই বোট চলতে থাকবে। তার আগে আমি আপনাদেরকে এই বোটে কি কি রয়েছে, কি কি সুযোগ সুবিধা রয়েছে সব কিছু দেখাতে চাইছি। আসলে বোটটি কেমন, আমরা যে বোটে উঠেছি দেখুন, এখানে হচ্ছে স্টিয়ারিংটি, এখান থেকে নিয়ন্ত্রণ করা হয় এই বোটটি। আর এখানে সম্মুখভাগের এই জায়গাটি হচ্ছে দেখুন একেবারেই ড্রয়িং স্পেসের মতো করা হয়েছে। এখানে দেখুন যে সোফা রয়েছে, 3 সিটের একটি এবং 2 সিটের একটি সোফা রয়েছে। আর এই যে নিলয় সোফায় বসে রয়েছে। আর এখানে ডাইনিং টেবিল রয়েছে, ডাইনিং টেবিল। আর ভিতরে চলুন আমাদের রুমটি দেখায় যে আসলে কেমন রুম। এখানে মোট 3টি রুম রয়েছে। এই একটি রুম, বেডরুম। আর এর মাঝামাঝি প্রথম রুম এবং দ্বিতীয় রুমের মাঝামাঝি জায়গায় দেখুন সুন্দর একটি বেসিন রয়েছে, 2টি বেসিন পাশাপাশি দেওয়া হয়েছে, খুবই সুন্দর দেখুন। আর এই যে বেডরুম একটু ঘুরে দেখাই যদি, সবগুলো বেডরুমই একই, একেবারেই এর কোনো ভিন্নতা নেই, 3টাই খুবই সুন্দর পরিপাটি। এখানে একটি বেড পাবেন। আর আপনারা যখনই রুমটি নেবেন, রুম নেওয়ার সাথে সাথে আপনাদেরকে এই যে সাবান, টিস্যু, শ্যাম্পু এগুলো সব কিছু দেওয়া হবে। এর পাশাপাশি এখানে দেখুন যে একটি কাপড় রাখার জন্য আলমিরা রয়েছে, ওয়ার্ড্রপ টাইপের। আর এই যে এই 2 পাশেই কিন্তু জানালা রয়েছে, গ্লাস দেয়া রয়েছে, গ্লাস দিয়ে আপনারা বাইরে দেখতে পারেন। এটা এই সাইড, মানে এখন যেহেতু বোটটি কিনারায় রাখা রয়েছে তাই আপনি বাইরে এই যে ডাঙার অংশ দেখতে পাচ্ছেন এই লেকের পাশে। আর এই যে দেখুন এখানে জানালা রয়েছে, এই জানালা খুলে আপনারা নদী দেখতে পারবেন, আশপাশ দেখতে পারবেন। বন্ধুরা, এই যে বোটগুলো দেখছেন, এই বোটগুলোই কায়াকিংয়ে ব্যবহার করা হবে কিছুক্ষণ পরে। বোটটি কিন্তু খুব ভালো লেগেছে আমার কাছে, বিশেষ করে এর সব কিছুই, রুম টুম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর যদি বাথরুমটা দেখাই, দেখুন বাথরুমটাও অনেক সুন্দর, একেবারেই মোটামুটি মানসম্পন্ন, আপনার ভালো লাগবে, খুব সুন্দর। পাশাপাশি আরও যে রুমগুলো রয়েছে দেখুন, সেম ক্যাটাগরির সেম রুম। এখানে 3টি রুমে এরকম। আমরা একটি প্রথমে যে রুম, সেই রুমে আমরা উঠেছি। আজকে যে আমরা এই হাউস বোটে উঠেছি, এখানে আর কাউকে দেওয়া হবে না, এটা আমাদের সম্মানে। তারা বলেছেন যে আমরা যেহেতু এসেছি, তারা আমাদের চ্যানেলটিও দেখেছেন, তারা বলছেন যে এখানে শুধু আজকে সারা দিন আমরাই থাকবো, অন্য কাউকে তারা এই 2টি এক্সট্রা যে 2টি রুম রয়েছে, এই 2টি রুম তারা ভাড়া দেবেন না। এখানে ঘুরতে ফিরতে, চলতে ফিরতে সব সময় দেখুন, আমি সকাল থেকেই দেখছি যে এরকম একের পর এক বড় বড় হাউস বোট কিন্তু চলাচল করছে। এটি সত্যিই মনকে প্রাণকে একেবারে শীতল করে দেয়, খুব ভালো লাগে। আর সকাল থেকেই যেহেতু টিপটিপ বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটাও দারুণ। আর এই যে বন্ধুরা, এই যে দেখুন আমাদের রুমটা এইরকম, আমরা একটু অগোছালো করে ফেলেছি। হ্যাঁ, এখানে আমরা থাকবো আজ সারা দিন। আমাদের জন্য ব্রেকফাস্ট রেডি হচ্ছে, ব্রেকফাস্টের পরেই আমরা রওনা দেব হচ্ছে কায়াকিংয়ের উদ্দেশ্যে। আর নিলয় চা খাচ্ছে, জোদা চা দিয়েছেন, আমার জন্য চা রয়েছে, এই যে দেখুন চা, এই যে আমার জন্য চা দেওয়া হয়েছে, একবারে লাল চা, সকাল সকাল। খুবই একটা অন্যরকম অভিজ্ঞতা, এরকম কেরালায় বোটে বসে চা খাওয়ার অভিজ্ঞতাটা সত্যি সত্যিই দারুণ। এখানে যা কিছুই করছি সবই খুব ভালো লাগছে। দাদা, নাইস টি। সুন্দর। বলে রাখি, আপনারা যদি এই হাউস বোট নিতে চান তাহলে কিন্তু 24 ঘন্টার জন্য হাউস বোট পাবেন। কেমন লাগছে বলো? অসাধারণ, মানে আমার জীবনের অন্যতম সুন্দর একটি সকাল। এই কেরালায় এসে একদম, কেরালা চায়ের জন্য তো বিখ্যাত, কেরালার চা পুরো ওয়ার্ল্ডেই খুব ফেমাস। তো সেই সকালে এসে কেরালার
উৎপন্ন হওয়া চা, এই কেরালার অন্যতম সুন্দর একটা জায়গা আলেপ্পিতে বসে এই চা খাওয়ার অভিজ্ঞতা একেবারে মানে মানে অবিশ্বাস্য বলতে গেলে। আমার কাছে এইরকম স্নিগ্ধ সকাল খুবই কম আমি উপভোগ করেছি। সকাল থেকে বৃষ্টি ঝরছে থামছে এইরকম অবস্থার মধ্যেই চলছে, কখনো থেমে যাচ্ছে আবার কখনো শুরু হচ্ছে বৃষ্টি। এই যে কিছুক্ষণ আগে থেমে গিয়েছিল আবার শুরু হয়েছে। ল্যাভেন্ডার নামের এই হাউসবোটটিও এক্সোটিকা ক্রুজেসেরই একটি প্রিমিয়াম ক্যাটাগরির বোট। এটি গ্লাস দিয়ে ঘেরা সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত হাউসবোট। এই বোটটিতেই একটি রুম আমাদের জন্য বরাদ্দ করা হয়েছিল, কিন্তু ভিডিও করার সুবিধার্থে আমরা গ্লাস ছাড়া খোলামেলা বোটে থাকতে চাই। বিষয়টি জানানোর পর ডিলাক্স ক্যাটাগরির একটি বোট বিশেষ বিবেচনায় বরাদ্দ করা হয় আমাদের জন্য। আসলে এই কোম্পানির প্রত্যেকটি মানুষের ব্যবহার অমায়িক বন্ধুসুলভ। ইডিয়াপ্পাম তৈরি হয়ে গেলে সেই স্টিমের হাঁড়ি নামিয়ে একই চুলায় শুরু হলো ডিম ভুনার কাজ। প্রথমেই গরম তেলে শুরু হলো পেঁয়াজ ভেজে নেওয়া। গার্লিক, জিঞ্জার, অনিয়ন, গ্রিন চিলি। ডিম সেদ্ধ করে তা ভেজে নিয়ে দেয়া হবে ভুনা করা পেঁয়াজে। চলতে থাকুক রান্না আর আমরাও উপভোগ করতে থাকি প্রকৃতির সৌন্দর্য। বন্ধুরা, এই যে একটি হাউসবোট দেখছেন, এই হাউসবোটটি কাপলদের জন্য, অর্থাৎ শুধুমাত্র দুজন মানুষের জন্য একটি বেডরুম রয়েছে, আর কোনো বেডরুম নেই। সুতরাং এখানে যারা কাপল তারা এসে থাকতে পারবেন স্বাচ্ছন্দ্যে, অন্য কেউ থাকবে না। এটি তুলনামূলক ছোট হয়ে থাকে। আমরা যে বোটে আছি এটাতে 3টা বেডরুম, আর এটাতে হচ্ছে একটি বেডরুম। বুঝতে পারছেন এটি একটু ছোট হবে। এই হাউসবোটটি মেরামতের জন্য এখানে রাখা হয়েছে। জানলাম প্রতিটি হাউসবোটই বছরে অন্তত একবার সার্ভিসিং করতে হয়। হঠাৎ করেই বৃষ্টির বেগ বেড়ে গেল, তাই হাউসবোটের সামনের অংশে ত্রিপল টানিয়ে দিতে থাকলেন জো দাদা। কাপড় নামিয়ে দেওয়া হয়েছে যাতে বৃষ্টির ঝাপটা ভিতরে না আসে। অলরেডি এসে এই যে পাটাতন ভিজে গেছে। এখানে নাগরিক জীবনে এক জায়গা থেকে অন্যত্র চলাচলের অন্যতম প্রধান বাহনই হলো নৌকা। খুব সম্ভবত ভাইয়ের নৌকায় চড়ে বোনের স্কুলে যাওয়ার এই দৃশ্যটি আমার কাছে অসাধারণ লাগলো। ধরুন এই বোনটি পড়ালেখা করে জীবিকার তাগিদে এই আলেপ্পি ছেড়ে বড় কোনো শহরে কিংবা অন্য কোনো দেশে চলে গেল। এই যে নৌকায় চড়ে স্কুলে যাওয়ার এমন শৈশব স্মৃতি নিশ্চয়ই তার স্মৃতির অ্যালবামে সোনার ফ্রেমে বাঁধানো থাকবে আজীবন। এখানেও রয়েছে ফেরিওয়ালা, তবে তারা নৌকায় করে মাছ, মাংস কিংবা সবজি প্রয়োজনীয় সব কিছু বাড়ি বাড়ি ফেরি করেন। এই যে ছোট্ট জেলে নৌকা দেখছেন, এই নৌকায় নাকি সামুদ্রিক মাছ বিক্রি করা হচ্ছে এমনই ফেরি করে। ঘুম থেকে ওঠার পর থেকে আমি ভেম্বানাথ লেকের সৌন্দর্য অবলোকন করেই যাচ্ছি অক্লান্ত, আর বোটের শেফ জো দাদা নাস্তা তৈরি করায় ব্যস্ত এখনও।
ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার গরম তেলে খানিক ভেজে নিতে হবে। দাদা সকাল থেকেই আমাদের জন্য নাস্তা তৈরি করছেন খুব যত্ন সহকারে। তিনি রান্নায় এতটাই আন্তরিক যেন পরিবারের কোনো সদস্যের জন্য তৈরি করছেন খাবার। কিছুক্ষণের মধ্যেই সেদ্ধ ডিম ভেজে নেওয়া হয়ে গেল। এরপর কয়েকটি ধনিয়া পাতা কুচি করে দেয়া হলো পেঁয়াজ ভুনায়। সবশেষে সেখানে ঢেলে দেওয়া হলো ডিম। কিছুক্ষণ জাল করার পর হয়ে গেল মুখে জল নিয়ে আসার মতো ডিম ভুনা। কালার দেখেই খেতে ইচ্ছে করছে। Okay. Butter roast. রেডি? Ready. এগ কারি। Egg curry, egg roast. ডিম রান্না হয়ে গেলে স্টিমের হাঁড়ি আরেকটু চুলায় বসিয়ে ফাইনালি প্রস্তুত করা হলো ইডিয়াপ্পাম। বন্ধুরা, ইডিয়াপ্পাম তৈরি হয়ে গেছে। Finish. কিছুক্ষণ পরে আমরা নাস্তা করব। দারুণ একটি প্রসেস দেখে নিলাম। বিশেষ করে ঝুড়ি ঝুড়ি করে সেমাইয়ের মতো বা নুডলসের মতো করার প্রসেসটা আমার জানা ছিল না। খুব ভালো লাগলো দেখে। আর এই যে দেখুন, উপরেই কিন্তু নারকেলটা উপরে উঠে এসেছে, উল্টিয়ে দেওয়া হচ্ছে আর কি, নিচে ছিল যেটি। থ্যাংক ইউ দাদা। বন্ধুরা, খাবার একেবারেই রেডি হয়ে গেছে। এই যে ডিম ভুনা দেয়া হয়েছে আর দেয়া হয়েছে ইডিয়াপ্পাম। এই যে যেটি তৈরি করা দেখালাম, দেখুন সেই ইডিয়াপ্পাম নারকেল দেয়া। আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করেই কায়াকিংয়ের জন্য বেরিয়ে পড়ব। কায়াকিং থেকে আসার পরেই কিন্তু আসল এই যে হাউসবোটের যে মজা, যে আমরা এই হাউসবোটে করে এই পুরো এলাকা ঘুরে দেখব, এই সুন্দর এলাকাটি। জীবনের প্রথম ইডিয়াপ্পাম দিয়ে নাস্তা। এখানে ডিম কারির এই যে পেঁয়াজগুলো নিলাম, একটা ডিম নিলাম। নিলয়, তোমাকে দিয়ে দিই পেঁয়াজ। হ্যাঁ, তরকারির কালার দেখে খুবই ভালো লাগছে। আর আমরা যেভাবে ডিম কারি করে খাই সেই প্রসেসই দেখলাম। জানি না আলাদা কোনো মশলা দিয়েছেন কিনা, সেক্ষেত্রে টেস্ট আলাদা হবে। না, নারকেল দেওয়া হয়নি। দেখি। আর এই যে ইডিয়াপ্পাম দেখুন, এই যে কত সুন্দর। ভাপা পিঠার মতো দেখতে। হ্যাঁ, দেখতে ভাপা পিঠার মতোই। স্বাদটা ভাপা পিঠার মতো নয়, একটু এটা মজায় বেশি। আর ডিমের যে কারি, লোকাল মশলা ব্যবহার করা হয়েছে এখানে, তাই না? আমরা যে এরকম বাঙালিরা যেভাবে ডিম কারি করে খাই এইভাবেই খায়, কিন্তু টেস্ট এরকম না। তাদের লোকাল মশলার কারণে টেস্টটা ভিন্ন হয়ে গেছে। তারপরেও ভালো লাগছে, ভিন্ন টেস্ট, খারাপ না। আর আমরা তো সবসময়, বিশেষ করে বাঙালিরা, নতুন কিছুকে অ্যাকসেপ্ট করতেই চাই না। নতুন স্বাদ, নতুন যে কোনো কিছু হইলেই মনে হয় এটা বিরুদ্ধে চলে যাচ্ছে নিয়মের। নতুনকে অ্যাকসেপ্ট করতে জানলে সব কিছুই কিন্তু ভালো লাগবে। এই খাবারটা আমাদের স্বাদের বিপরীত দেখতেছে, কিন্তু সত্যিই ভালো লাগছে। নিলয়, বলো তোমার কেমন লাগছে? আমি তো প্রথমে একটু ছিলাম যে আসলে এই ইডিয়াপ্পাম আবার কি, এটা খেতে পারবো কিনা, নামটাই তো অদ্ভুত। কিন্তু ইডিয়াপ্পামের কথা শুনে বারবার কালকে রাতে বলেছে আমার জন্য অন্তত রুটি রাখতে হবে। ইডিয়াপ্পাম খেতে পারবো কিনা জানি না, কিন্তু ইডিয়াপ্পাম খুবই সুন্দর, দারুণ টেস্টি, অসাধারণ বলতে যা বোঝায়। আমিও ভেবেছিলাম যে এখানকার ইডিয়াপ্পাম কেমন হবে, খুবই মজা। এই যে নারকেলগুলো দেখুন, এই হাউসবোটে রয়েছে দারুণ সাউন্ড সিস্টেম। ইচ্ছে মতো মিউজিক প্লে করে দিয়ে সময়গুলো করে তুলতে পারবেন আরও রঙিন।
আমাদের কায়াকিং শুরু হবে, সেজন্য অপেক্ষা করছি নাস্তা করে। নাজিমউদ্দিন ভাই, যিনি আমাদের এখানে কায়াকিংয়ের দায়িত্বে রয়েছেন, তিনি তার একটু কি কাজে গেছেন, কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন এবং আমাদেরকে কায়াকিং নিয়ে যাবেন। সেই ফাঁকে আমি একটু বেডে শুয়ে আছি, শুয়ে সৌন্দর্য দেখছি বাইরের। একটু পর এদিক দিয়ে বিভিন্ন এরকম হাউস বোট যাচ্ছে, নৌকা যাচ্ছে, মাছ ধরা নৌকা যাচ্ছে। সত্যি দারুণ লাগছে। এই সময়গুলো যে কতটা মধুর এটা বলে বোঝানো সম্ভব নয়। সারাদিন যদি আমি এভাবে এখানে শুয়ে থাকি আমার খারাপ লাগবে না। দেখুন, একটু পর এরকম হাউস বোটগুলো চোখের সামনে দিয়ে যাচ্ছে। বন্ধুরা, আলেপ্পির ভ্রমণ গল্প সবেমাত্র শুরু হয়েছে। আগামী পর্বগুলোতে একে একে দেখবেন কায়াকিং, হাউসবোটে ব্যাকওয়াটার ক্রুজ আর বাহারি ভোটসহ চমকপ্রদ নানান অভিজ্ঞতার কথাচিত্র।